একটা প্রেগন্যান্ট তোতা আপেল গাছে বসে আপেল খাচ্ছিল। ঠিক ওই সময় একটা শিকারী আসলো। ও বন্দুক বার করে তোতার উপরে গুলি চালিয়ে দিল। তোতা নিচে পড়ে গেল। ও শরীর থেকে রক্ত বার হতে লাগলো। এসব একটা কবুতর লুকিয়ে লুকিয়ে দেখছিল। শিকারী ভাবল তোতাটি মারা গেছে, তাই সে চলে গেল। কবুতর দৌড়ে দৌড়ে তোতার কাছে আসলো। এসে দেখল তোতাকে গুলি লেগেছে ও খুব রক্ত বার হচ্ছে। কবুতর তোতার শরীর থেকে বুলেট বার করে নিল ও ঔষধ দিয়ে পট্টি বেঁধে দিল। কবুতর তোতাকে নিয়ে বাড়ি ফিরল। তোতা ওই বাড়িতে এসে অনেক ডিম দিল ও কিছুদিন পর ডিম থেকে অনেক বাচ্চা হলো। তারপর কবুতর কাঁদতে লাগলো, কেউ লাইক সাবস্ক্রাইব করেনি বলে।